আসসালামু আলাইকুম, পাকপাখালিতে আপনাকে স্বাগতম। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হঠাৎ একটা ভিডিও বানানোর কারণ হলো হঠাৎ আবহাওয়া চেঞ্জ হয়েছে, হঠাৎ প্রচুর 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 ঠান্ডা হাওয়া শুরু হয়েছে। এটা আসলে ঢাকা শহরে শুরু হয়েছে নাকি সব জায়গায় এরকম আবহাওয়া চলতেছে, আমাকে নিচে কমেন্ট বক্সে এই শীতের হাত থেকে আপাতত আপনি কিভাবে পাখিকে রক্ষা করবেন যতক্ষণ এই আবহাওয়াটা পুরোপুরি আয়ত্তে আসে। আর যদি আসলে শীত চলে আসে তাহলে আমি ফুল শীতের একটি ভিডিও নিয়ে আলোচনা করব। এই শীতের হাত থেকে যারা বারান্দায় পাখি পালেন তারা যেভাবে রক্ষা করবেন তার মধ্যে একটি হলো অবশ্যই যে ডাইরেক্ট হাওয়াটা আছে, অর্থাৎ যে বাতাসটা, অবশ্যই আপনার সেটা পাখির গায়ে যাতে না লাগে তার জন্য আপনি চটের বস্তা ইউজ করতে পারেন, সেটা সবথেকে বেস্ট। এছাড়া আপনি যে অ্যাভেলিটিতে রয়েছে, অর্থাৎ যে বারান্দার আশেপাশে যে গ্রিলগুলো রয়েছে ওই গ্রিলগুলোতে আপনি প্লাস্টিক বা পলিথিনের যে ইয়াগুলো পাওয়া যায় সিএনজিতে বৃষ্টিতে যেগুলো ইউজ করে ওগুলো আপনি দিয়ে দিতে পারেন। তাহলে ওগুলো কারণে আসলে ডাইরেক্ট ঠান্ডা হাওয়াটা আপনার পাখি গায়ে লাগতে পারবে না। তাছাড়া প্রতি রাতে আপনি চেক করবেন আপনার কোনো পাখি অসুস্থ হয়েছে কিনা বা ঝিমাচ্ছে কিনা, এটা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। ভিডিওটি পুরোটুকু দেখেন, না টেনে, অবশ্যই আপনার কাজে লাগবে। তারপর আপনি পাখির যে রাতে পানিটা দেন সে পানিটা রাতে সরিয়ে রাখবেন, কারণ এই যে ঠান্ডা আবহাওয়াটা হচ্ছে সেটা পাখির গায়ে না লাগলেও পানির ওপরে একটা ইফেক্ট পড়তেছে। সে পানিটা সকালবেলা যে পাখিটা যখন সে খাবে তখন আসলে পানিটা ঠান্ডা থাকবে, যার কারণে আপনার পাখির ডাইরেক্ট সর্দি বা ঠান্ডা লাগতে পারে। ভালো হয় পানিটি রাত্রেবেলা সরিয়ে রাখবেন এবং সকালে যখন আপনি পানিটা দিবেন সেই পানির সাথে আপনি হালকা গরম পানি ইউজ করতে পারেন। হালকা গরম পানি আসলে আপনার পাখির বডিকে ফিট রাখবে। গরম পানির সাথে আপনি তুলসী পাতা ইউজ করতে পারেন, যেটা আপনার পাখিকে ন্যাচারালিভাবে গরম করে তুলবে। এছাড়া নিম পাতা ইত্যাদি মিশিয়ে পাখির পানির সাথে আপনি পানিকে দিতে পারেন। এছাড়া পাখির যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে চেষ্টা করবেন বিভিন্ন কোনো চটে বস্তা টাইপ এগুলো কিছু একটার মধ্যে জড়িয়ে সাইডে যে একলা যদি থাকে, অর্থাৎ হ্যান্ডফিট যদি করান, সেগুলোকে ওইরকম একটু জড়িয়ে কোনো একটা জায়গায় রাখেন যাতে তারও ঠান্ডা না লাগে। কারণ এখন যে পাখির বাচ্চা রয়েছে সে পাখির বাচ্চার পর্যাপ্ত যদি পশম না থাকে এবং সে শীতের বাতাসটি যদি ঠিকমতো লাগে তাহলে তার ঠান্ডা লাগবে বা ঠান্ডার কারণে সে মারাও যেতে পারে বা সর্দি লাগতে পারে, যা মারা যাওয়ার আরেকটি পথ। সো সাবধান। তাছাড়া আমি একটি কথা সর্বদাই আপনাদের বলি যে আপনার পাখির রুমে অন্তত একটি থার্মোমিটার রাখবেন। আমি এই থার্মোমিটারটি রেখেছি, দেখেন থার্মোমিটার তাপমাত্রা কত দেখাচ্ছে। এটা আপনার 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এটা আসলে অনেক কম। আপনার রাতে আসলে যে আগে নর্মাল অবস্থা ছিল, রাতে আপনার এই 30 ডিগ্রি আশেপাশে থাকতো, এখন দিনের বেলায় এই অবস্থা, রাতে বুঝেন কি অবস্থা। এ সময় আপনি আপনার পাখিকে সফট ফুড দিতে পারেন। সফট ফুডে আপনি এগ ফুডটা অবশ্যই দিবেন। এটা আসলে পাখির যে বডি আছে বডিকে ভিতর থেকে গরম করে। তার পাশাপাশি আপনি সফট ফুডে গম যে রয়েছে গমটা আপনি পুরো দিন 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন গরম পানিতে, তারপরে হালকা ঠান্ডা করে পাখিকে খেতে দিবেন। সেটা অবশ্যই আপনার পাখির জন্য খুবই ভালো হবে। ভালো হয় আপনি একটা বাল্ব লাগাবেন, যে বাল্বটা আসলে মোটামুটি হিট করবে আপনার পাখির রুমকে। সে যদি লাগান তাহলে ইনশাল্লাহ আপনার পাখির যে রুমের টেম্পারেচারটা থাকবে ওই টেম্পারেচারটা নর্মাল থাকবে। আপনার মেন উদ্দেশ্য হবে পাখির যে রুম রয়েছে রুমের যে টেম্পারেচারটা, অর্থাৎ আপনি বারান্দায় পালেন বা রুমে পালেন সেখানকার টেম্পারেচারটা যাতে 30 ডিগ্রি আশেপাশে রাখা। আপনি তুলসীর সাথে আপনি চা দিতে পারেন। চা সেটা হবে আপনার লাল চা, চিনি ছাড়া দিবেন। সে চাটা হালকা ঠান্ডা করে, গরম গরম দিবেন না, একটু যাতে হালকা গরম থাকে যাতে তারা খেতে পারে ওই আন্দাজ করে দিবেন। অ্যান্ড অলওয়েজ দিনের বেলা রাতের বেলা যখনই হোক এটা ম্যাটার না, আপনার পাখিকে অবশ্যই বিভিন্ন পর্যাপ্ত যে জিনিস রয়েছে সে অর্থাৎ কাপড় দিন বা পলিথিন দেন যাতে ডাইরেক্ট হাওয়াটা যাতে না লাগে আপনার পাখিতে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। খাবার আপনি সূর্যমুখীর যে বীজটা রয়েছে ওটা বাড়িয়ে দিতে পারেন, কারণ সূর্যমুখীর বীজে তেল রয়েছে যেটা পাখিকে ডাইরেক্ট ভিতর থেকে গরম করে। এছাড়া বিভিন্ন যে গরম জাতীয় যে সিড মিক্স রয়েছে ওগুলো আপনি অ্যাড করতে পারেন, যেমন গুজি তিল, এগুলো যে গরমে সরিয়ে দিয়েছেন এগুলো আপনি এখন অ্যাড করতে পারেন। অ্যান্ড পাখির অ্যাক্টিভিটিস ওপর খেয়াল রাখবেন। আপনাকে অবশ্যই আগে চিনতে হবে যে আসলে আমার পাখিটি কি অসুস্থ নাকি অসুস্থ না। অসুস্থ কিছু লক্ষণ আমি শর্টকাটে বলে দিই। নিচে অস্বাভাবিকভাবে পুপস অর্থাৎ যে পায়খানা রয়েছে সেগুলো লেগে থাকবে, সে ঝিমাবে, এক কোণায় যেয়ে ঝিমাবে,
এক কোণায় যে ঝিমাবে, কোনো কথা নড়াচড়া করবে না। আপনি কাছে গেলে অনেকটা মাঝে মাঝে মানে ভয় দেখাতে চাইলে সে দূরে চলে যাবে না। এটা হচ্ছে অনেকটা অসুস্থ পাখির লক্ষণ। এবং অসুস্থ পাখি যদি আপনি এরকম সিমটমস দেখেন, অবশ্যই আপনি কোনো ভেটের কাছে পরামর্শ নেবেন। কারণ অসুস্থ পাখির যে এরকম যে লক্ষণ, অর্থাৎ যে পাখিটি যে কি ওষুধ দিব বা কোন মেডিসিন দিব, এরা অনেকে বলেন। এটার জন্য অবশ্যই আপনাকে পাখির পুপস অর্থাৎ যে পায়খানা, এটি পাখির অ্যাক্টিভিটি, পাখির ছোটোখাটো একটা ভিডিও ইত্যাদি সকল দিয়ে আপনার পরে সেটা দিতে হয়। এগুলো দেখে দেন মেডিসিন সাজেস্ট করা হয়। আর ইউটিউবে কমেন্টে এগুলো দেওয়া যায় না, যার কারণে আমি ওষুধ সাজেস্টও করি না। আমি যত সম্ভব চেষ্টা করি প্রাকৃতিক উপায়ে কোনো কিছু একটা বলার। তো যাদের ওষুধ সাজেস্ট করি না তারা অবশ্যই এই কাজটি করবেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপে যায় দেখবেন। অ্যান্ড অবশ্যই সতর্ক থাকবেন। আর যারা রুমে পালেন তাদের তো কথাই নেই, তারা রুমের ভিতরে পালেন, তাদের ওইরকম ঠান্ডা হওয়ার কথা না। তাও যদি ওইরকম যদি হালকা পাতলা ঠান্ডা থাকে, রুমের দরজা জানলা আটকে দেবেন, অন্তত একটু জায়গা ফাঁকা রাখবেন যাতে ভেন্টিলেশনটা হয়। অ্যান্ড রুমে বাল্ব জ্বালিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনার পাখি সুস্থ থাকবে। নেক্সটে যদি আবহাওয়া এরকম চলতে থাকে, আমি অবশ্যই একেবারে ডিটেলসে শীতে থেকে কিভাবে পাখিকে রক্ষা করবেন এর উপায় আমি দিয়ে দিব, মেডিসিনও সহ আমি দিয়ে দিব, প্রাকৃতিক উপায়ও আমি দিয়ে দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন যাতে আপনি আমার ভিডিও পেয়ে যান সবার আগে। অ্যান্ড কমেন্টে জানাবেন আপনার কী সমস্যা, নেক্সটে কোন ভিডিওর ওপর, কোন টপিকের ওপর ভিডিও চাচ্ছেন সেটাও আমাকে জানাবেন। অ্যান্ড শেয়ার করে আপনার বন্ধুদের সাথে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবার পাখি যাতে ভালো থাকে এই কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।